তুমি দাতার শিরোমণি আমি চাতক ভাগিনী তুমি দাতার শিরোমণি আমি চাতক ভাগিনী তোমা ভিন্ন জানি না জানি দয়াল তোমা ভিন্ন না জানি রেখো চরণে রেখে পরিশন দিলে চাতক বাচ্চে কেমনে মেঘে পরিশন দিলে আজ থেকে 200 বছর আগে লালন ফকির বলেছে যে তুমি হে নবজলধর। তার মানে বেদ পুরাণ আদি রাগের অনুবাদী নব অনুরাগী তা দাইরে ফেলে রাগ অনুরাগ বাধা আছে যার সোনার মানুষ আলাপন হৃদ কমলে। এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, ঠিক কিনা? তুমি হে নবজলধর চাতকিনী বল এবার তুমি হে নবজলধর চাতকিনী এবার ওই নামের ফলই সুফল এবার ওই নামের ফল সুফল এবার রেখো ভুবনে মেঘের পরিশন দিলে চাতক বাচ্চে কেমনে মেঘে পরিশন দিলে
চাতক ছোট্ট একটি পাখির নাম, সারাদিন জলের উপরে উড়ে আর ঘোরে, অথচ প্রতিজ্ঞা করে বসে থাকি আমি বৃষ্টির জল ছাড়া খাবো না। একে বলা হয়, সেখান থেকে এই অনশন শিখেছে মানুষ, সারিবদ্ধভাবে চলা শিখেছে পিঁপড়ার কাছ থেকে। জীবে প্রেম করেছে যেজন সেজন সেবিছে ঈশ্বর। জীবের কাছ থেকে শিখে আমরা চলি, তারপরে জীব আমাদেরকে সালাম করে, শ্রেষ্ঠ বলে। অনাবৃষ্টিতে অনেক সময় দেখা যায় নদীর ধারে অসংখ্য চাতক মরে মরে পড়ে থাকে, তবু তারা বৃষ্টির জল ছাড়া খায় না, তবু তারা বৃষ্টির জল ছাড়া খায় না। সাধকের ভাষায় এই পাখিকে বলা হয় ত্যাগী পাখি। তোমরা ত্যাগ শিখতে হলে সেখান থেকে শিখে আসো। সাধক পাখি অনশন করেছে তারা, আমাদের মতো অনশন না, এখনকার ছেলেরা করছে। তাই চাতক মইলে যাবে জানা, চাতক মইলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না। চাতক মইলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না। জলদি করো সান্ত্বনা, জলদি করো সান্ত্বনা। অবোধ লালনী মেঘে বরিশন বিনে, চাতক বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে। চাতক বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে।